আসসালামু আলাইকুম। আমি Dr.Md.Shafi উদ্দিন। আমি একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড চিকিৎসক। আমি চিকিৎসা প্রদান করি আমার গুরুজি ভারতের পশ্চিমবঙ্গের গোল্ড মেডেলিস্ট ডাক্তার রবীন বর্মন স্যারকে অনুসরণ করে বিদেশি মডার্ন ঔষধ দ্বারা জটিল কঠিন রোগের চিকিৎসা প্রদান করি। বন্ধুরা, আজ আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। আজকের টপিকস শীতকালীন রোগ প্রসঙ্গে। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন, যারা আমার চ্যানেলটি সুস্বাস্থ্য হোমিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে এবার চলুন আজকের আলোচ্য বিষয় আমার শীতকালীন রোগ প্রসঙ্গে। শীতকালীন 3টে রোগ বেশি হয় এই সময়। নিপা ভাইরাসে আক্রান্ত হয় মানুষ বেশি, রোটা ভাইরাসে আক্রান্ত হয় বেশি। নিপা ভাইরাসে আক্রান্ত হয় বাদুড়ের মাধ্যমে। বাদুড় খেজুরের রস খায়, সেই রস মানুষ কাঁচায় খেলে মানুষের শরীরে নিপা ভাইরাস প্রবেশ করে। নিপা ভাইরাসে কোনো মানুষ আক্রান্ত হলে কিভাবে বুঝবেন? প্রথমে বমি বমি ভাব, তারপর তীব্র মাথা ব্যথা, জ্বর ও তীব্র মাথা ব্যথা শুরু হবে। অনেক সময় অনেক রোগীর দেখা যায় শ্বাসকষ্ট সহ খেঁচুনি, রোগী অজ্ঞান হয়ে যায়। তাই এই নিপা ভাইরাসের হাত থেকে রক্ষা পেতে হলে আমাদেরকে খেজুরের কাঁচা রস খাওয়া থেকে বিরত থাকতে হবে। এই শীতকালে এই খেজুর গাছের রস আমরা পেয়ে থাকি। এই সময় বাদুড় বা বাদুড় জাতীয় প্রাণী এই রস যখন খায়, তাদের শরীর থেকে এই নিপা ভাইরাসটা খেজুরের রসে মিশে যায়। সেই রস আমরা কাঁচায় খেলে আমাদের শরীরে নিপা ভাইরাস আক্রমণ করে। এই নিপা ভাইরাসে আক্রান্ত রোগী প্রচুর খেঁচুনি হয়, তীব্র মাথা ব্যথা এবং রোগী অজ্ঞান হয়ে যায়। অবস্থা করুণ দেখলে রোগীকে অতি দ্রুত হসপিটালে সাবমিট করতে হবে। নিপা ভাইরাসের হাত থেকে রক্ষা পেতে হলে আমাদেরকে সচেতন থাকতে হবে, খেজুরের কাঁচা রস থেকে বিরত থাকতে হবে। এছাড়া যে সকল ফল পাখিতে হাফ খেয়ে ফেলেছে, বাকি অংশ আমাদের খাওয়া থেকে বিরত থাকতে হবে। এছাড়া দ্বিতীয় রোগ হয় রোটা ভাইরাস। গ্রীষ্মকালে পাতলা পায়খানা ডায়রিয়া হয় অন্য ভাইরাসের কারণে, কিন্তু শীতকালে রোটা ভাইরাসের কারণেই এই পাতলা পায়খানা ডায়রিয়া হয়ে থাকে। আর এই রোগটা বেশি হয় 5 বছরের কম বয়সী বাচ্চাদের। রোটা ভাইরাসে আক্রান্ত বাচ্চাদের প্রথমে বুঝবেন, প্রথমে বমি দেখা দিবে, তারপরে প্রচুর পাতলা পায়খানা। রোটা ভাইরাসে আক্রান্ত রোগী বমি ভাব, বমির সঙ্গে প্রচুর পাতলা পায়খানা হবে এবং এই সময় শরীর যাতে ডিহাইড্রেশন না হয়, আমাদের স্যালাইন বা পানি, স্যালাইন জাতীয় প্রচুর পান করাতে হবে যাতে রোগী ডিহাইড্রেশন না হয়। এছাড়া তৃতীয় রোগ শীতকালীন আমাদের শরীরে বেশি হয়, সেটা হচ্ছে সর্দি কাশি জ্বর। এই রোগীর 200 ভাইরাসের মতো ভাইরাস দ্বারা আক্রান্ত হয় শীতকালীন মানুষ। এই সর্দি কাশি জ্বরে কষ্ট পায়। এই সর্দি কাশি জ্বরে কষ্ট থেকে রক্ষা পেতে হলে আমাদেরকে যাতে সর্দি কাশি না হয় সেদিকে দৃষ্টি দিতে হবে। যার সর্দি কাশি হয়েছে, এরকম সর্দি কাশি জ্বরের রোগীর হাঁচি থেকে দূরে থাকতে হবে, এদের সঙ্গে মেলামেশা থেকে দূরে থাকতে হবে। কারণ এই মেলামেশার মাধ্যমে, হাঁচির মাধ্যমে অন্য শরীরে এই জীবাণু প্রবেশ করে। তাই সর্দিকালীন জ্বর থেকে বাঁচতে হলে আমাদের সচেতন থাকতে হবে। সচেতনতাই পারবে আমাদের এই শীতকালীন সর্দি কাশি জ্বর থেকে রক্ষা করতে। তাই বন্ধুরা, আমরা সুস্থ জীবন যাপন করার জন্য, আমাদের স্বাস্থ্যকে সুরক্ষার জন্য স্বাস্থ্যবিধি মেনে চলবো। রোটা ভাইরাস, নিপা ভাইরাস এবং শীতকালীন সর্দি কাশি থেকে আমরা বিরত থাকবো। আজকের আলোচনা এখানেই টানছি।